আরে এখানে তো অনেক পোকা চিংড়ি, তাড়াতাড়ি চলো এগুলোকে নিয়ে আজকে অনেক মজা করে রান্না করে খাবো। অনেকদিন ধরে ভালো খাবার পাই না। আরে আমিই তো রেখেছি, বোনরা রান্না করবে আর আমি খাবো, আমার কোনো কাজই করতে হবে না, আমি লুকিয়ে থাকি। চলো এখানে বসে বসে দেখি। আরে বোন কোথায় গেলে, তাড়াতাড়ি এসো, এই দেখো আমি কি নিয়ে এসেছি, এগুলো আজকে মজা করে রান্না করো, অনেক মজা করে খাবো। আচ্ছা ঠিক আছে, দে আমি রান্না করছি, তুই একটু ঘুরে আয়। আচ্ছা ঠিক আছে, আজকে আমিও খাবো খুব মজা করে। আমি যতক্ষণে রান্না করে নিচ্ছি ততক্ষণে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করো যদি তোমরা এগুলো খেতে ভালোবাসো। আরে বোন রান্না কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আরে বোন আমার তো খুব খিদে লেগেছে, কি খাবো? এই যে নে এগুলো খা। আচ্ছা ঠিক আছে আমি খাচ্ছি। ও চলে গেছে, চল এবার আমাদের পোকা চিংড়ি গুলো বের করি, চল আমরা এবার খেয়ে নেই।